মাত্র 10 মিনিটে বাটি বাপার রেসিপি চাইলের গুঁড়া ঝামেলা ছাড়া ওই সুজি ধারা সুন্দর বাপা ফিডার রেসিপি মাত্র 10 মিনিটে বানাইল তারবেন। প্রথমে বাটির মধ্যে সুজির লগে পরিমাণ মতো লবণ একটুখানি বেকিং পাউডার বালা হইরা মিশাই লইছি। ওখানে কুসুম গরম দুধ দেহাইরা সুজিটার লগে বালা হইরা মিশাই লইছি। ওখানে কয়েকটা নাইরল আর গুঁড়া দুধটা দেহাইরাও সুজির লগে বালা হইরা মিশাই হাইরা 10 মিনিট রেস্টে দাম এন্ড আমরা ফুটটা রেডি হইলাম। কয়েকটা দুইলা তিল দিছি, দুইলা তিল একটু লাড়াচাড়া হইরা কয়েকটা নাইরল দিছি, নাইরলটা লাড়াচাড়া হইরা পরে দাম ছিল খাইজুরের গুড়, খাইজুরের গুড়টা লাড়াচাড়া হইরা যখন গইলা আইব তখন খালি জাস্ট উড়াই এলাম। তিলের কম্বিনেশনটা কিন্তু অনেক মজারও খাইতে। ওখানে একটা লড়ার মধ্যে পানিটা তো তার বয়াই দিছি। এই দেখছো নিবালা পানিটা অনেকখানি ওই টাইনে নিছে। ওখানে চারটা বাটির মধ্যে একটুখানি তেল মিশাইলাম যাতে পিঠাটা উঠাইতে অনেক সুবিধাও। দেখছো নিবালা ওখানে খালি এক চামচ হইরা দেহাইরা নাইরলের পুরটা দেহাইরা আবারও উপরে সুজিটা দিয়ে দেন। বাস ও করে ওই সহজ একটা রেসিপি। পোলাপানতে অনেক সময় কিন্তু বায়না ধরে খাইবার লাগে বিভিন্ন রেসিপি। এই রেসিপিটা অবশ্যই টেরাই হইরা দেখুন যে পোলাপানতে দিলে তো একটু গুড় কম দেহাইরা ওই বানান লাগে বুঝুন না। আর আমার পছন্দ অনুযায়ী বানাইবেন। উপরে দেহারা কিছু কিশমিশ দইলা তিল দেহাইরা অক করে একটা বাড়ির উপরে দেহারা খালি ভাপে দিয়ে দিছি। 10-15 মিনিট